ঊর্ধ্বগতির বাজারে নিম্নবিত্ত আর মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য আশীর্বাদ হয়ে উঠেছে ওএমএস, টিসিবির মতো সরকারের জনকল্যাণমুখী উদ্যোগ। তবে বিভিন্ন সময়ে ডিলারদের কারসাজিতে ব্যাহত হয় এ কার্যক্রমের মূল উদ্দেশ্য। বগুড়ার নামাজগড় সেলিং পয়েন্টে সকাল থেকে স্বল্প মূল্যে পণ্য কিনতে লাইনে দাঁড়ান গ্রাহকেরা। খাদ্য অধিদপ্তরের ব্যানারে সর্বোচ্চ 5 কেজি কিনতে পারার কথা লেখা থাকলেও বেশিরভাগ সময় 2 কেজি বা 2.5 কেজি চাল নিয়ে ফিরতে হয় বলে অভিযোগ তাদের। এমনকি নিয়ম ভেঙে বাইরে বিক্রির অভিযোগ করেছেন কেউ। আবার অনেকে চাহিদা মতো কিনতে পেরে সন্তুষ্টিও প্রকাশ করেছেন। টিসিবি যাদের আছে তাদের কার্ড হবে না, চলে যান আপনারা। সেই 3টার থেকে রাত 3টার থেকে 3:30 4টার সময় ফিরে চলে গেছি। কোনো চাল ডাল কিছুই পাইনি, 15 দিন ধরে ঘুরতেছি। বাইরে যেগুলান যাবে সেগুলান একটা বড় বড় পলিথিন, ওগুলান আগে একটা সাইজ করে পিছনে রুমে সাইজ করে থুয়ে যায়। ভোর থেকে বৃষ্টি হওয়ায় বুধবার গ্রাহক উপস্থিতি বেশ কম। তবে অন্যান্য দিন 400 থেকে 500 গ্রাহক ভিড় করেন মেসার্স রয়্যাল এন্টারপ্রাইজে। ডিলার জানান প্রতিদিন গড়ে বরাদ্দ পান 1 মেট্রিক টন চাল ও 1 মেট্রিক টন আটা। আর অনিয়মের অভিযোগ অস্বীকার করে তিনি বলেন, বরাদ্দের তুলনায় গ্রাহকের সংখ্যা বেশি হওয়ায় রেশনিং করে দেয়া হয় এসব পণ্য। বরাদ্দ অনুযায়ী চাহিদাটা বেশি, আরো 500 কেজি দিলে মোটামুটি সবাই সুন্দরভাবে পাবে আর কি। ওএমএসএ নির্দিষ্ট নীতিমালা না থাকায় এতদিন আগে আসলে আগে পাবেন ভিত্তিতে চলছিল বিক্রয় কার্যক্রম। তবে সুবিধাভোগীদের কার্ডের আওতায় আনার কার্যক্রম শেষ হলে বন্ধ হবে অনিয়মের সুযোগ, বলেন খাদ্য পরিদর্শক। 500 জন ভোক্তা এই উপকারভোগী হয়ে আসবে এবং এটা সরকারের এই বিশৃঙ্খলার কারণেই লাইন ধরে থাকবে না, এই কারণেই এগুলো ডিজিটালাইজেশন করে অনলাইন করে কার্ড সিস্টেম করে দিচ্ছে। জেলায় 13টি পয়েন্টে ডিলারদের মাধ্যমে 2,500 করে মোট 32,500 গ্রাহককে দেয়া হবে ওএমএস-এর কার্ড, যা দিয়ে মাসে 2 বার আটা ও 2 বার চাল কিনতে পারবেন তারা। জুম্মান সাদিক, জ্যাভলিন, সময় সংবাদ, বগুড়া।